নমস্কার, আজকের ভিডিওতে আমরা জানবো হিস্টাফ্রি এম সিরাপ সম্পর্কে। এই সিরাপে কি কি উপাদান রয়েছে, শিশুদের কোন কোন সমস্যা এটি ব্যবহার করা হয়, অ্যালার্জিক সর্দি, হাঁচি ও নাক দিয়ে জল পড়া কমাতে এটি কতটা কার্যকর, কত বয়স থেকে খাওয়ানো যায়, সঠিক খাওয়ানোর নিয়ম কি, সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে এবং কতদিন পর্যন্ত ব্যবহার করা যায়, এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। হিস্টাফ্রি এম সিরাপ কি? হিস্টাফ্রি এম সিরাপ হলো শিশুদের জন্য ব্যবহৃত একটি অ্যান্টি অ্যালার্জেটিক প্রেসক্রিপশন সিরাপ, যা ম্যানকাইন্ড ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড নামক একটি মেডিসিন কোম্পানি তৈরি করে থাকে। এর প্রতি 5 ml এ রয়েছে মন্টেলুকা সোডিয়াম 4 mg এবং ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড 60 mg। এই দুইটি উপাদান একসঙ্গে কাজ করে অ্যালার্জি জনিত বিভিন্ন উপসর্গ নিয়ন্ত্রণে সাহায্য করে। কিভাবে কাজ করে? এই সিরাপে থাকা ফেক্সোফেনাডিন একটি সেকেন্ড জেনারেশন অ্যান্টিহিস্টামিন, যা অ্যালার্জির সময় শরীরে হিস্টামিন নামের একটি রাসায়নিক তৈরি হয়, যা হাঁচি, নাক দিয়ে কাঁচা জল পড়া, নাক ও চোখ চুলকানো এবং চোখ দিয়ে জল পড়ার মতো সমস্যা সৃষ্টি করে। ফেক্সোফেনাডিন এই হিস্টামিনের কার্যকারিতা কমিয়ে উপসর্গ নিয়ন্ত্রণে সাহায্য করে। অন্যদিকে মন্টেলুকাস এটি একটি লিউকোট্রাইন নামের আরেকটি রাসায়নিকের প্রভাব কমায়, ফলে শ্বাসনালীর প্রদাহ কমে এবং অ্যালার্জির উপসর্গ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। কোন কোন রোগে ব্যবহার করা হয়? অ্যালার্জিক রিহাইনিটিস বা অ্যালার্জিক সর্দি, ধুলোবালি, ফুলের রেণু, আবহাওয়া পরিবর্তন বা পোষা প্রাণীর লোমের কারণে যেসব শিশু বারবার হাঁচি দেয়, নাক দিয়ে জল পড়ে বা নাক বন্ধ হয়ে যায়, তাদের ক্ষেত্রে চিকিৎসক এই সিরাপ ব্যবহার করতে পারেন। ডাস্ট অ্যালার্জি, ধুলোবালিতে গেলেই যদি শিশুর নাক চুলকায়, একের পর এক হাঁচি শুরু হয় বা চোখ দিয়ে জল পড়ে, তাহলে এই ধরনের অ্যালার্জির উপসর্গ নিয়ন্ত্রণে এটি কার্যকর হতে পারে। সিজনাল অ্যালার্জি, ঋতু পরিবর্তনের সময় অনেক শিশুর অ্যালার্জির সমস্যা বেড়ে যায়। এই সময় বারবার সর্দি, হাঁচি বা নাক দিয়ে জল পড়লে চিকিৎসকের পরামর্শে এই সিরাপ ব্যবহার করা হতে পারে। অ্যালার্জি রিলেটেড কফ, অ্যালার্জির কারণে যদি দীর্ঘদিন শুকনো কাশি বা গলা চুলকানোর সমস্যা থাকে, তাহলে কিছু ক্ষেত্রে অন্যান্য চিকিৎসার পাশাপাশি এই সিরাপ দেওয়া হতে পারে। মাইল্ড অ্যালার্জিক অ্যাस्थমা, এর সহায়ক চিকিৎসা, যেসব শিশুর অ্যালার্জির সঙ্গে হালকা শ্বাসকষ্ট বা উইজিং এর সমস্যা থাকে, তাদের ক্ষেত্রে মন্টেলুকাস্টের কারণে এই ওষুধ সহায়ক ভূমিকা রাখতে পারে, তবে এটি হঠাৎ শুরু হওয়া অ্যাজমার আক্রমণ বন্ধ করার ওষুধ নয়। অ্যালার্জিক সর্দি, হাঁচি ও নাক দিয়ে জল পড়া কমাতে কতটা কার্যকর? যদি শিশুর সমস্যার মূল কারণ অ্যালার্জি হয়, তাহলে হিস্টাফ্রি এম সিরাপ বেশ কার্যকর হতে পারে। কত বয়স থেকে খাওয়ানো যায়? সাধারণত 1 বছর বা তার বেশি বয়সী শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা হয়, তবে শিশুর বয়স, ওজন এবং রোগের অবস্থা অনুযায়ী ডোজ পরিবর্তন হতে পারে। 1 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। সঠিক খাওয়ার নিয়ম, এই সিরাপের ডোজ সবসময় শিশুর বয়স ও ওজন অনুযায়ী চিকিৎসক নির্ধারণ করেন। সাধারণভাবে দিনে 1 বার, অনেক সময় রাতে খাওয়ানোর পরামর্শ দেওয়া হয়। খাবারের আগে বা পরে চিকিৎসকের নির্দেশ অনুযায়ী দেওয়া যেতে পারে। ব্যবহারের আগে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিন। সবসময় মেজারিং ক্যাপ বা ওরাল সিরিঞ্জ দিয়ে সঠিক পরিমাণে সিরাপ মাপুন। নিজের ইচ্ছায় ডোজ বাড়ানো বা কমানো উচিত নয়। যদি এই ধরনের মেডিসিন রিভিউ ভিডিও আপনার কাজে লাগে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। কতদিন পর্যন্ত ব্যবহার করা যায়? এই সিরাপ কতদিন চলবে তা সম্পূর্ণ শিশুর সমস্যার ধরন ও চিকিৎসকের পরামর্শের উপর নির্ভর করে। সাধারণত অ্যাকচুয়েট অ্যালার্জির ক্ষেত্রে 5 থেকে 14 দিন ব্যবহার করা হতে পারে। সিজনাল অ্যালার্জি বা দীর্ঘদিনের অ্যালার্জির ক্ষেত্রে কয়েক সপ্তাহ বা কয়েক মাস পর্যন্ত চিকিৎসকের তত্ত্বাবধানে ব্যবহার করা হতে পারে। দীর্ঘদিন ব্যবহার করলে নিয়মিত ফলো আপ করানো উচিত। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া, বেশিরভাগ শিশু এই ওষুধ ভালোভাবে সহ্য করতে পারে, তবে কিছু ক্ষেত্রে দেখা যেতে পারে মাথা ব্যথা, হালকা ঘুম ঘুম ভাব, ক্লান্তি, বমি বমি ভাব, পেট ব্যথা, ডায়রিয়া, মুখ শুকিয়ে যাওয়া দেখা যেতে পারে। এমন কিছু লক্ষ্য করলে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। আশা করি হিস্টাফ্রি এম সিরাপ সম্পর্কে আপনারা পরিষ্কার ধারণা পেয়েছেন। আপনাদের যদি হিস্টাফ্রি এম সিরাপ সম্পর্কে কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট করে জানান এবং ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।